सिलीगुड़ी के एक नामी कपड़े की दुकान से लाखों रुपए की धोखाधड़ी करने के आरोप में दुकान के अकाउंटेंट सहित उसके दोस्त को पुलिस ने किया गिरफ्तार। सिलीगुड़ी के एक नामी कपड़े की दुकान से लाखों रुपए की धोखाधड़ी करने के आरोप में दुकान के अकाउंटेंट और उसके दोस्त को गिरफ्तार किया गया है। गिरफ्तार अकाउंटेंट की पहचान पीयूष जिंदल और उसके साथी बिक्की चौधरी के रूप में की गई है। पीयूष जिंदल भक्तिनगर थाना अंतर्गत डॉक्टर बीसी कॉलोनी और बिक्की 4 नंबर वार्ड अंतर्गत महाराजा कॉलोनी का निवासी है। पुलिस सूत्रों से मिली जानकारी के अनुसार खालपाड़ा चौके स्थित दुकान के मालिक की तरफ से खालपाड़ा चौके में लाखों रुपए की घोटाला को लेकर गत 28 मार्च को एक लिखित शिकायत दर्ज करवाई गई थी। उन्होंने अपने दुकान से अकाउंटेंट पर करीब 78 लाख रुपए का घोटाला करने का आरोप लगाया था। बताया गया है कि पीयूष जिंदल पिछले 4-5 साल से उक्त दुकान में अकाउंटेंट के रूप में काम करता आ रहा है। उस दुकान में पहले उसके पिता काम करते थे। इधर करीब 6 महीने पहले दुकान के मालिक की तबीयत बिगड़ गई। मालिक की बाईपास सर्जरी की गई, जिसके कारण दुकान की पूरी जिम्मेदारी पीयूष जिंदल संभाल रहे थे। आरोप है कि इसी मौके का फायदा उठाकर पीयूष जिंदल ने दुकान के मालिक के अकाउंट से 78 लाख रुपए घोटाला कर रुपए को अपने साथी बिक्की चौधरी व अपने रिश्तेदारों के अकाउंट पर ट्रांसफर करा दिया। दूसरी तरफ मार्च महीने में दुकान के खाते का सीए द्वारा ऑडिट किया गया तो पूरा घोटाला सामने आया। बैंक से संपर्क करने पर पता चला कि पीयूष जिंदल ने बैंक अकाउंट से रजिस्टर मोबाइल नंबर और ईमेल को भी बदला है, जिसके कारण उसके घोटाले का किसी को पता नहीं चला। इसके बाद दुकान मालिक की तरफ से खालपाड़ा चौके में एक लिखित शिकायत दर्ज करवाई गई। शिकायत के आधार पर जांच में जुटी पुलिस ने गुरुवार को आरोपी अकाउंटेंट पीयूष जिंदल को बरहमपुर से गिरफ्तार कर आज सिलीगुड़ी पहुंची। पूछताछ के बाद आरोपी के साथी बिक्की चौधरी को भी गिरफ्तार किया गया। आज दोनों आरोपियों को सिलीगुड़ी अदालत में पेश किया गया है, जहां न्यायाधीश ने दोनों आरोपियों को 5 दिनों की पुलिस रिमांड पर रखने का निर्देश दिया है। पुलिस पूरी घटना की जांच कर रही है। इस विषय में शिकायतकर्ता पक्ष के वकील अखिल विश्वास ने क्या कहा, सुनिए। विषयटा होच्छे अमर सुहागन जे एकटा कापड़ेर दुकान आछे, सेई दुकानेर मालिकेर हठात हार्ट अटैक हय एबं बाईपास सार्जारि हय। बाईपास सार्जारि होले ओई फैमिलीटा टोटाली ওই সার্ভাইভাল অফ দ্য মালিক, তার জন্য ওরা এনগেজ হয়ে পড়ে এবং ওনার যে বউ লিটিল এডুকেশন আছে, তো আমার ওই দোকানের যে অ্যাকাউন্টেন্ট, সেই অ্যাকাউন্টেন্ট তার সঙ্গে তার বাবার সদা সহগানের সঙ্গে এদের প্রায় 25-30 বছরের রিলেশন, তা কাজের সাথে মোটামুটি একদম বাড়ির মতোই হয়ে গেছে। এখন যেহেতু লিটিল এডুকেশন আছে, ও মিথ্যে কথা বলে যে অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে আছে তার KYC আপডেট করতে হবে বলে অনেক ডকুমেন্ট সাইন করে নিয়েছে এবং চেকও লাগবে, কারণ সিগনেচার যে আছে তা চেঞ্জ করলে তার ইয়ে করার জন্য, এই বলে মিথ্যে কথা বলে নিয়ে অ্যাকাউন্টে যে টাকা ছিল সেই টাকাগুলো ও করলো কি ফিক্সড ডিপোজিট ছিল, ফিক্সড ডিপোজিট ভেঙে ওরা আর একটা ডুপ্লিকেট অ্যাকাউন্ট পীযূষ জিন্দাল যে আছে বিকি চৌধুরীর নামে তার স্টাফ তার নামে অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে এবং এই টাকাটা তার ফ্যামিলির সমস্ত লোকদের, এই পীযূষের বাবা, পীযূষের বোন, পীযূষের ভাই, পীযূষের আত্মীয় স্বজন এবং সেখানে এই টাকাটা বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করলো এবং টাকাটাকে ইয়ে করার জন্য 78 লক্ষ টাকা, তার মধ্যে 65 ব্যাংক থেকে গেছে আর ক্যাশও 68 ব্যাংক থেকে গেছে, আর বাকিটা 10 লাখ টাকা যেটা ডিপোজিট করতে দেওয়া হয়েছিল সেটা প্রপারলি ডিপোজিট না করে সেটা ইয়ে করে দিয়েছে। এটা নজরে আসে 31 মার্চের যে ক্লোজিংয়ের ইয়ে করতে হবে, তো তখন মাঝখানে পীযূষ ছুটি নিয়েছিল, ওর বিয়ের আছে সামনে, বিয়ের ব্যাপার নিয়ে ছুটি নেওয়াতে আমাদের যে চার্টার অ্যাকাউন্টেন্ট আছে সে বলছে তার ডিটেলসটা, অ্যাকাউন্টসের ডিটেলসটা দাও, কারণ ক্লোজিংয়ের যে রয়েছে সব জমা দিতে হবে। তখন ওই আনতে গিয়ে এইসব সমস্ত জিনিসগুলো পীযূষই কন্ট্রোল করতো এবং আনতে গিয়ে দেখা গেল যে এই এতগুলো টাকা চলে গেছে, যে উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমরা দেখলাম তাহলে আমাদের ব্যাংকের যে আমাদের ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারের মেসেজ আসার কথা, মেসেজ আসেনি। দেখা গেল পীযূষ এবং এই আদার্স এর মধ্যে যারা ইনভলভ আছে তারা কি করলো, ফোন নাম্বারটা চেঞ্জ করে দিল এবং তার মেল অ্যাড্রেস আছে সেটাও চেঞ্জ করে দিল। চেঞ্জ করে দেওয়াতে ওই মেসেজগুলো আর আমাদের কাছে আসলো না, আমরা বুঝতেও পারলাম না, ধরতেও পারলাম না। এই স্টেটমেন্টটা যখন আসলো তখন দেখা গেল এটা রিভিল হলো, এত টাকার ঘাপলা বা এই মিস অ্যাপ্রোপ্রিয়েট ডিফালকেশন করেছে। এবং শুধু তাই নয়, এরা ওই ডকুমেন্টস দিয়ে কিছু ভ্যালুয়েবল ডকুমেন্টস বানিয়ে সেখানে
ওরা এই টাকাগুলো মিসঅ্যাপ্রোপ্রিয়েট করেছে। 30 বছর ধরে যদি তার বাবা এই সমস্ত ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে, তো একটা বিশ্বাস হয় এবং সেই রেফারেন্সে বাবা রেফারেন্সেই ছেলেকে 4 বছর ধরে কাজ করে এবং সেই 4 বছর ধরে কাজ করার মাঝখানে এখানে ফ্যামিলি মেম্বার যে মালিক যে সে তার অসুস্থতার সুযোগ, তার বাইপাস সার্জারি হলো, সে ফাইটিং ফর ইজ লাইফ এই জায়গায় আসলো, ন্যাচারালি তার উপরে এই ফ্যামিলিটা আরও ডিপেন্ডেন্ট হয়ে গেল কারণ ওয়ার্কের ব্যাপারে এবং কখনো চিন্তাভাবনাই করেনি এবং সেই সুযোগে ওর মা যে আছে লিটিল এডুকেশন আছে, মার নামে অ্যাকাউন্ট ছিল, বৌদেরও ছিল, কখনোই ডাউট করা হয়নি যে KYC এবং সিগনেচার আপডেটেড বা এইসব জিনিসপত্রগুলো করা হবে বলে। ও এই জিনিসগুলোকে আমাদের দাবি যেটা রয়েছে যে এই হিউজ অ্যামাউন্ট এটা ব্যাংকের থেকেও টাকা আছে এবং এই টাকাটা যদি না ওঠানো যায় রিকভারি পুলিশ করে দিক এবং যারা এই অন্যায়টা করলো এর সঙ্গে যারা যারা ইনভলভ আছে সবাইকে বুক করে তাদের প্রপার শাস্তির ব্যবস্থা করুক, কারণ এই ম্যাটারটা শুধু আরও ব্যবসায়ীরাও এটাতে আতঙ্কিত হয়ে পড়েছে যে এই ধরনের যে অনেক সময় ব্যবসার যে স্টাফ যারা আছে তাদের উপর ডিপেন্ড করতে হয়, সে ডিপেন্ড করে এই স্টাফরা যদি এরকম করে এটা খুবই দুঃখের ঘটনা।